এই টোনটি হলো আইফোনের জাতীয় রিংটোন, কিন্তু আপনি কি এই টোনটি শুনতে শুনতে বিরক্ত? আপনি কি চান যে আপনার পছন্দ মতো কোনো রিংটোন আপনার আইফোনে সেট করতে? ইভেন অনেকে মনে করেন আইফোনে রিংটোন চেঞ্জ করা একটু বেশি কঠিন, বাট আমি যদি বলি আপনি খুব সহজেই আপনার পছন্দের রিংটোন আপনার আইফোনে সেট করতে পারেন, তো কেমন হয়? কোনো ধরনের পিসি, কোনো ধরনের আইটিউনস, কোনো ধরনের ল্যাপটপের ঝামেলা ছাড়াই আপনি খুব সহজে আপনার পছন্দের রিংটোন আপনার আইফোনে সেট করতে পারবেন। আসলেই তাই। হ্যালো দেয়ার, দিস ইজ ইয়োর হোস্ট নিশান, লেটস ডু দিস। ওকে গাইস, তো ফার্স্ট আপনাকে আপনার ফোন থেকে যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপর আপনি যে রিংটোনটি সেট করতে চান সেই রিংটোনটি এখানে লিখে সার্চ করতে হবে। লাইক আমি এখানে জ্যাক স্প্যারো রিংটোনটা সেট করে যাচ্ছি, জ্যাক স্প্যারো রিংটোন। ওকে, লিখে সার্চ করতে হবে। তারপর এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন mobcap.net, এখান থেকে ক্লিক করতে হবে আপনাকে। তারপর এখানে দেখুন জ্যাক স্প্যারো রিংটোনটা এখানে শো করতেছে। ইভেন আপনি যে কোনো আপনার পছন্দের মতো রিংটোন এখানে সার্চ করে নিয়ে আসতে পারবেন। ওকে, তো তারপর সিম্পলি এখান থেকে আপনাকে এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। তো তারপর এখানে একটা অ্যাড শো করতেছে, তো সিম্পলি এখান থেকে ক্রসে ক্লিক করতে হবে। ওকে, তো তারপর একটু স্ক্রল করে নিচে আসতে হবে। দেন এখানে আপনি তিনটা অপশন দেখতে পাচ্ছেন, সেট অ্যাজ রিংটোন, ডাউনলোড MP3 ফর অ্যান্ড্রয়েড অ্যান্ড ডাউনলোড M4R ফর আইফোন। তো যেহেতু আমরা আইফোনে সেট করব, তো তার জন্য এখান থেকে ডাউনলোড M4R ফর আইফোন এখানে ক্লিক করতে হবে। ওকে, তো তারপর সিম্পলি এখান থেকে ডাউনলোড। ওকে, তো এখন যা করতে হবে সিম্পলি দেখুন নিচের দিকে কর্নারে ডাউনলোডের একটা আইকন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখুন ডাউনলোডস অপশন দেওয়া আছে, সিম্পলি এখানে যেতে হবে। তারপর এটা কিন্তু আমি ডাউনলোড করলাম, ঠিক আছে। তো তারপর সিম্পলি এই রিংটোনটাতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে কর্নারের দিকে দেখুন নিচের দিকে এখানে শেয়ার বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এইটা এখান থেকে দেখুন সেভ টু ফাইলস, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেন এটা দেখুন ডাউনলোড নামের একটা ফোল্ডার দেওয়া আছে, সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে উপরের দিক থেকে সেভে ক্লিক করে দিতে হবে। তো আমাদের এখানকার কাজ শেষ। তো এখন যা করতে হবে সিম্পলি আপনাকে আপনার ফোন থেকে অ্যাপ স্টোর ওপেন করতে হবে। তারপর এখানে সার্চ বক্সে টাইপ করতে হবে গ্যারাজ ব্যান্ড। ওকে, তো দেখুন এটা ফার্স্টে চলে আসছে। তারপর সিম্পলি আপনাকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। ওকে, তো সিম্পলি এখানে ইনস্টল ক্লিক করে দিলাম। ওকে, তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর সিম্পলি আপনাকে এখান থেকে ওপেনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে কন্টিনিউ, দেন এখান থেকে নোটিফিকেশনে পারমিশনটা দিয়ে দিতে হবে। তারপর আপনাকে এখান থেকে স্লাইড করে দেখুন এখানে অডিও রেকর্ডার নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তো তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। সিম্পলি আপনাদের যা করতে হবে দেখুন উপরের দিকে 3 লাইনের একটা অপশন আছে, সিম্পলি এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখান থেকে দেখুন সেটিং এর আগে আরেকটা অপশন চলে আসছে, সিম্পলি এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখুন অ্যাপেল লুপস, তারপরে একটা অপশন আছে ফাইলস, তো সিম্পলি এই ফাইলসে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ব্রাউজ আইটেম ফর ফাইলস অ্যাপ, সিম্পলি এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনি যেই রিংটোনটি ডাউনলোড করেছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তো আমি এখান থেকে দেন কিছুটা সময় নেবে ওই রিংটোনটা এখানে আসতে, দেখুন অলরেডি চলে আসছে। তো এখন যা করতে হবে সিম্পলি এখান থেকে আপনাকে প্রেস করে ধরে রাখতে হবে। তারপর এটা আপনার এখান থেকে এইভাবে টাইম লাইনে নিয়ে আসতে হবে। ওকে, তো তারপর সিম্পলি আপনাকে রিংটোনের উপরে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে দেখুন উপরে কর্নারে একটা অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে মাই সংস এখানে ক্লিক করতে হবে। তো রিংটোনটি কিন্তু এখন এখানে চলে আসছে। তো এখন এখান থেকে আপনি চাইলে এটার নাম চেঞ্জ করে দিতে পারেন, তো আমি জাস্ট ইন লিখে ডান করে দিলাম। তো রিনেম করার পর এখন যা করতে হবে আবারও সেই রিংটোনটির উপরে এখানে প্রেস করে ধরে রাখতে হবে। তারপর দেখুন এখানে একটা অপশন চলে আসছে শেয়ার, তো এখান থেকে শেয়ারে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি দেখুন প্রথমটা আছে সং, দ্বিতীয়টা আছে রিংটোন। আপনি এই এখন সংটি অ্যাজ এ রিংটোন হিসেবে সেট করতে পারেন, তো তার জন্য সিম্পলি এখানে রিংটোনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিতে হবে। দেন এখানে ইউজ অ্যাজ এ রিংটোন, তারপর এখান থেকে আপনি স্ট্যান্ডার্ড রিংটোন হিসেবে সিলেক্ট করে দিন। ডান।
ওকে, তো এখন যদি আমি আমার সেটিং অপশনে চলে যাই, ওকে, তো এখান থেকে সেটিং, তারপরে এখান থেকে যদি আমি এখন সাউন্ডস, তারপর এখান থেকে যদি আমি রিংটোনে যাই, দেখুন আমি যে রিংটোনটি এন দিয়ে সেভ করে রাখছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি যদি সেটা প্লে করি, দেখুন দ্যাটস ইট। এভাবে আপনি চাইলে কিন্তু আপনি যে কোনো সং বা আপনার পছন্দের যে কোনো রিংটোন আপনার আইফোনে সেট করতে পারেন খুব সহজে। তো কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই জানাবেন। তাছাড়া কোনো ধরনের কোনো সমস্যা থাকলে, কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন এরকমই টিপস ট্রিক্স আর এরকমই টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। So many dreams, yeah.